তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ফার্স্ট সকালে আজকে চলে গেলাম শ্যামপুর বাজারে গিয়ে দেখি না তাল নিয়ে বসে আছে, তালের শাঁস নিয়ে বিক্রি করছে। তো দেখে নাও কাকু কত সুন্দরভাবে তালের শাঁসটা কাটছে, এক একটা করে তালের শাঁস বের করছে আর ছেলেকে দিচ্ছে, ছেলে প্যাকেট করছে। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, খুব বাইরে রোদ, খুব রোদ, এত রোদ। তো ভাবলাম তালের শাঁস খাবো, তো তালের শাঁস কিনছি। তোমরা দেখতে থাকো তালের কত সুন্দরভাবে তালগুলো কাটছে, তালের কোগুলো বের করছে। আর অনেক কাস্টমার দাঁড়িয়ে রয়েছে পাশে, দেখতে পাচ্ছ। খুব ডিমান্ড, এই গরমকালে তালের শাঁস পাওয়া খুবই মুশকিল। তো ফার্স্ট সকালে আমি চলে গেছি গিয়ে তালের শাঁস কিনতে। কাকু কাটছে আর কাকুর ছেলে পাশে বসে রয়েছে, কত সুন্দরভাবে কাটছে দেখে নাও। আর কাটারিটা খুব ধার, একটু 19 হলেই অনেক কিছু হয়ে যেতে পারে। তো কাকুর প্র্যাকটিস আছে, খুব ভালোভাবে কাটছে। চলো তালের শাঁস কিনে বাড়িতে গিয়ে দেখা করছি। তো ফাইনালি বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, তাল শাঁস নিয়ে। ইয়ে রয়েছে আমাকে, দেখো তাল শাঁস বাড়িতে নিয়ে চলে এসেছি। আর অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে এটাকে তোমরা কি বলো, অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা। আর কোগুলো দেখে নাও কত বড় বড় কো, অনেকটা বড় বড়। চলো খাওয়া শুরু করা যাক। তুমি ছোটো থেকে শুরু করছি। জল পড়ছে এখন এর ভিতরে, দেখছো? এর ভিতরে অবশ্য অনেক জলও আছে। খুব দারুণ খেতে, মিষ্টিও আছে ভেতরে অনেকটা, জল পড়ছে। এই গরমকালে তালের শাঁস খেতে খুব ভালো লাগে, আর খাওয়া উপকার অনেকটা। কমেন্ট করে অবশ্যই বলবে কার কার খেতে খুব ভালো লাগে। এটা সাইজ দেখো কত বড়, যেইগুলো বেশি বড় বড় আছে তাতে বেশিটা মিষ্টি নেই, যেগুলো ছোটো ছোটো সেগুলোতে ভালো মিষ্টি আছে।
খাই সেগুলো আমি পরে খাবো, কারণ ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে, আর কাকুর জন্য একটা অবশ্যই লাইক করবে, কেন তাহলে শাঁসটা রোদের মধ্যে বেঁচে খাচ্ছ, ওনার জন্য অবশ্যই একটা লাইক করবে, ওনার জন্য আর ওনার ছেলের জন্য। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, বা